এতদিন যেটি সবার হাতে দেখে আমি ভীষণভাবে চাইতাম কবে এটা আমার হাতেও থাকবে, আমিও এরকম পড়তে পারবো। তো আজকে আমার সেই ইচ্ছা পূরণ হয়েছে। কি ভাবছো তো সেইটা আবার কি? অবশ্যই বলবো আর অবশ্যই দেখাবো। তার আগে এই রেসিপিটি শেয়ার করিনি, আর রেসিপিটি এখন ভীষণ ট্রেন্ডি চলছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কি বানাবো। আজকে বানাবো ডিমের বাটি ভাপা। তো চলো, এইটা বানানোর জন্য প্রথমে এক সাইজের কতগুলি বাটি নিয়ে নিয়েছি, তার উপরে ভেঙে ভেঙে সমস্ত ডিমগুলো দিয়ে দিচ্ছি। ও তার আগে একটা জিনিস বলতে তো মিসই করে গেলাম, সেইটা হচ্ছে আগে কিন্তু বাটিগুলোর গায়ে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর ডিম ফাটিয়ে দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণে একটু করে নুন দেবো, আর হাতের সাহায্যেই দেবো, কারণ যাতে নুনটা বেশি পড়ে না যায়। তারপর ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, তারপরে ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো দেওয়া হয়ে যাবার পরে একটা বড় কড়াই নিয়ে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। তো জলটা গরম হয়ে গেলে ওপর দিয়ে এরকম একটা ঝাঁঝরি থালা দিয়ে দেবো। তো এখানে স্ট্যান্ড বসেও করা যেতে পারে, তো আমার কাছে যেহেতু থালাটা ছিল আমি এটাই ব্যবহার করছি। তো এখানে আমার 4টে বাটি এঁটেছে, আর বাদ বাকি 2টো বাটি আমি পরে বানাবো। তো চলো, ওটার ডিমটা ভাপা হতে হতে আমি ততক্ষণে ব্লেন্ডারে মশলাটা করে নিই। তো ওর মধ্যে মশলাতে ছিল পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, সমস্ত কিছু একবারে পেস্ট করা হয়ে গিয়েছে। আর এইদিকে আমার ডিমটাও ভাপা হয়ে গেছে। তো নেক্সট স্টেপ, আরও যে 2টো বাটি বাকি আছে সেই 2টো করে নেব। তো আমি ভাবছি রেসিপিটি তো আজকে বাড়িতে প্রথম বানাবো, সবাই খেয়ে কীরকম ইমপ্রেশন দেবে। তো তারপর এই কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু গোটা মশলাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে ছিল শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। এটা আমি সমস্ত ভালো কিছু রান্নাতেই ব্যবহার করে থাকি। তারপরে দিয়ে দিয়েছি সেই পেস্টটা যেটা বানালাম, তারপরে দিয়ে দিয়েছি একটু টমেটো কেচাপ। তো ভালো করে মশলাগুলো কষানো হতে থাক, ততক্ষণে আমি এখানে বাটির থেকে এগুলো বের করতে থাকি। তো এগুলো একটা চামচ বা ছুরির সাহায্যে পাশ থেকে একটু কেটে নিতে হবে, তারপরে বাটি উপর করলেই পড়ে যাবে। তো অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পরে বের করতে হবে, যাতে পাশ থেকে ভেঙে না যায়। তো এইখানে যে গোলমরিচগুলো দেওয়া ছিল সেটা কিন্তু দারুণ একটা লুক এনেছে। তো দেখতে কিন্তু পুরো ভাপা পিঠের মতো লাগছে। এগুলো এমনিও তো খেতে দারুণই লাগবে। তো এইদিকে আমার মশলাটা দারুণভাবে কালারও ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার অ্যাড করে দেবো জল। বাস এইবার ফুটে উঠুক, ততক্ষণে আমি এইগুলো এর মধ্যে অ্যাড করে দিই, ডিমের আর কি ভাপাগুলো আর কি। তো দেখতে তো পুরোই পিঠে লাগছে, মনে হচ্ছে পিঠে যখন রসে চবানো হয় ঠিক সেরকম দেখতে লাগছে। উফ, টকবক টকবক করে ফুটছে, আর ঘ্রাণটা যা বেরিয়েছে না, কি বলবো। তো এটা আরও একটু শুকনো করলেও হতো, বাট আমি এটা একটু গ্রেভি রাখলাম, যাতে ভাতটা সুন্দর করে খাওয়া যায়। তো এইবার লাঞ্চ থালা সাজানোর পালা। তো আমার যেটা মেন আর কি রেসিপি ছিল সেইটাই আমি শেয়ার করেছি। আর আজকে আমার লাঞ্চে আছে সাদা ভাত, তার সাথে পাতিলেবু, মসুর ডাল, তার সাথে নিয়ে নিয়েছি মোচার ঘন্ট আর পাঁচমিশালি একটা সবজি, আর আছে আমার মূল রেসিপি যেটা এতক্ষণ শেয়ার করলাম। তো এই যে আমার ডিমের পিঠে, একদম পিঠের মতো দেখতে লাগছে। তো চলো, এবার খাওয়া দাওয়ার পালা পরে এবার আসছে। চলুন এবার আর দেখানো যাক সেই জিনিসটা যেটা ভিডিওর প্রথমেই বলেছিলাম। আসলে আমি একটা স্মার্ট ওয়াচ পেয়েছি। এই যে অনেক দিনেরই ইচ্ছে ছিল একটা স্মার্ট ওয়াচ কেনার, কিন্তু হয়ে উঠছিল না। তারপরে এটা একেতে তো অনেক দিনের আর কি ইচ্ছার জিনিস, মানে আর কি স্বপ্নের জিনিস, তারপরে আবার ফ্রিতে পাওয়া। তো কার না আর কি এত ভালো লাগবে বলুন। আসলে ভিমার্টে গেছিলাম শপিং করতে, সেখানে 3000 টাকার কেনাকাটা করলে এরকম একটা স্মার্ট ওয়াচ পাওয়া যাচ্ছে। তো আমরা জানতাম না যে সেখানে এরকম অফার চলছে, কিন্তু সৌভাগ্যবশত পেয়ে গিয়েছি। তো এটা পেয়ে তো আমি খুব খুব খুশি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কেমন লাগছে আমার স্মার্ট ওয়াচটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি কেমন লাগলো সেটা তো জানাতে ভুলবেনই না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার সবাই খুব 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 ভালো থাকবেন। আবার আসছি নেক্সট একটি ব্লগে নতুন ভিডিওর সাথে।